আজকে রান্না হবে রূপচাঁদা মাছের ভুনা। মাছটা ভুনা করার জন্য প্রথমে মাছটাকে সামান্য লবণ আর হলুদ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। লবণটা কিন্তু খুব সামান্য দিতে হবে, যেহেতু সামুদ্রিক মাছ তাই লবণটা পরিমাণ বুঝে দিতে হবে। হলুদ লবণ মাখানোর পর খুব সুন্দর করে মাছগুলোকে ভেজে নিতে হবে গরম তেলে। এই কড়াইটাতে মাছটা লেগে যাচ্ছিল, তাই কড়াইটা চেঞ্জ করে অন্য কড়াইতে নেওয়া হয়েছে। মাছটা ভাজা হয়ে গেলে তুলে নিয়ে সেই মাছের তেলের মধ্যেই এরপর সেই পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে একে একে দিয়ে দিতে হবে লবণ, হলুদ, মরিচের গুঁড়া এবং তা দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে নিতে হবে। তারপর অ্যাড করতে হবে টমেটো। এরপর একে একে বাটা মশলাগুলো অ্যাড করে দিয়ে দেব। অল্প পরিমাণে রসুন বাটা দিয়ে দিলাম, আর অল্প পরিমাণে জিরা বাটা, আদা বাটা, আর অল্প পরিমাণে জিরা বাটা, জিরা পরিমাণ মতো, মানে আদা রসুনের তুলনায় জিরা পরিমাণটা সামান্য। তারপর সামান্য নেড়ে চেড়ে নিতে হবে। এরপর অ্যাড করতে হবে সামান্য পানি মশলাটা কষানোর জন্য। মশলাটাকে একটু কষানোর জন্য দিব। মশলাটা প্রায় কষে এলেই আমরা আরও পানি অ্যাড করে দিব ঝোলের জন্য। ঝোলটা ফুটে আসলে আমরা এক এক করে মাছগুলো দিয়ে হালকা নেড়ে চেড়ে মাছটাকে কিছুক্ষণের জন্য রান্না করব। প্রায় হয়ে আসলে আমরা চেরা কাঁচামরিচ দিয়ে দিব, যাতে ফ্লেভারটা খুব সুন্দরভাবে ছড়িয়ে যেতে পারে। তারপর আর কিছুক্ষণ রান্না করে নিলেই তৈরি হয়ে গেল আমাদের রূপচাঁদা মাছের ভুনা। এই তরকারিটি আপনি যে কোনো খাবারের সাথে খেতে পারবেন, খিচুড়ি হোক, পোলাও হোক, সাদা ভাত হোক, খুবই মজা লাগে। ট্রাই করে দেখতে পারেন।